হ্যালো এভরিওয়ান, আমি দীপ্তি চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সকলের কাছে। তো দেখো, আগের দিন আমি তোমাদের সাথে জামাই ষষ্ঠীর ভিডিওটা শেয়ার করেছিলাম, আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি জামাই ষষ্ঠীতে একে অপরকে শুধু যে জামাইদেরই উপহার দেওয়া হয় তা কিন্তু নয়, জামাইদের সাথে সাথে কিন্তু আমরাও উপহার পেয়ে থাকি। তো এখানে উপহার দেওয়া চলছে এখন। এতক্ষণ উপহার মাসির কাছ থেকে পাচ্ছিলাম, এইবারে মায়ের কাছ থেকে উপহার নিচ্ছি। আর মা ভাবছে কি যে আমার ফোনে নিশ্চয়ই ফটো তোলা হচ্ছে। দিদিও কিন্তু তাই ভেবেছিল, যখন শুনলো ভিডিও হচ্ছে তখন কিন্তু বেশ মুচকি মুচকি লজ্জা পেলো আর একটু নাকের কাছে খুঁটিয়ে নিল। আর উল্টো দিকে দেখো কিভাবে ক্যামেরাটা পুচি করেছিল, যার জন্য বুনু কিন্তু পুরো উল্টে গেছে। এদিকে বুনু দিদি জিজ্ঞেস করছে যে কার কোনটা পছন্দ বল, দি বুনু বললো দি আমাকে এটাই দে। আর এদিকে আমিও দিদির সাথে একটা ফটো তুলে নিলাম, ভাবলাম কি যে ফটো উঠছে, তারপর একটু ভেক করে নিলাম ভিডিওর সাথে সাথেই। আর এইদিকে মানা তার নিজের জামাটা দেখাচ্ছে যে তার নিজের জামাখানি কেমন হয়েছে। আসলে অনেকগুলোই জামা হয়েছিল, তার মধ্যে একটা দেখাচ্ছে। আর এদিকে মাসি কী করছে, জামাইয়ের কাছ থেকে, মেজো জামাইয়ের কাছ থেকে পাওয়া গিফট ঝটপট করে খুলে ফেলছে। আর হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেক বছর চেষ্টা করি, মানে আমরা বলবো না, তাদের জামাইরা কিন্তু প্রত্যেক বছর চেষ্টা করে তাদের শাশুড়িদের যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা তাদেরকে দেওয়ার। তো মাসির প্রয়োজন ছিল হেয়ার ড্রায়ারে, সেই জন্য মাসিকে হেয়ার ড্রায়ার দেওয়া হয়েছে। আর এইদিকে মাও কিন্তু ঝটপট করে নিজের গিফট খুলতে লেগে পড়েছে। তো এই যে এখানে গিফটটা খুলে নিচ্ছে মা, আর দিদি কিন্তু উৎসাহের সাথে দেখছে যে হ্যাঁ গিফটের মধ্যে কি রয়েছে, তাহলে খোলা হোক দেখবো। আর মা তো ঝটপট করে গিফটটা খুলতে থাকছে। আর হ্যাঁ, আমরাও কিন্তু, আমি দিদি বোন আমরাও কিন্তু সকলে গিফট পেয়েছে, কিন্তু সমস্ত ভিডিও কিন্তু নেওয়া হয়নি, ফটো আছে, পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই দেখো, বলতে বলতে মা গিফট খুলে ফেলেছে। আর মায়ের কিন্তু উপহারে ছিল আয়রন, বুঝতেই পারছো। আর আয়রনের কালারটা দেখো কি মিষ্টি। মাসের গিফটের কালারটাও আমার খুব পছন্দ হয়েছে, সাথে কিন্তু এই আয়রনের কালারটাও পছন্দ হয়েছে। আর এটা ছিল আমার মাসির শাড়ি, যেটা আমার দিদি আমার মাসিকে দিয়েছে। দেখো কি মিষ্টি কালারটা। শাড়িটার নাম কিন্তু এই মুহূর্তে আমি জানি না, আমার মনেও নেই, আর আমি শাড়ি সম্বন্ধে অত কিছু বুঝিও না। এই শাড়িটা ছিল আমার দিদার, যেটা আমার বাবা আমার দিদাকে দিয়েছে। কি সুন্দর দেখতে হয়েছে শাড়িটা বলো সবাই। আমার তো খুবই পছন্দ হয়েছে গিফটগুলো। পর এবার মায়ের শাড়িটা নিয়ে আমি খুব উৎসাহ নিয়ে দেখছিলাম যে মায়ের এবার শাড়িটা আসবে। তো যথারীতি মায়ের শাড়ি চলে এসেছে। এই যে মায়ের শাড়ি, উল্টে পাল্টে দেখে নিলাম, মা মাসিকে জানিয়েও দিলাম যে পুজোর সময় কিন্তু আমি একবার করে তোমাদের সকলের শাড়িগুলো পরবো। যথারীতি এখানে বুনুর গিফট দেখানো চলছে, ওটা বুনুর গিফট ছিল, দেখে নিল। আর এইদিকে মাসির জামাখানা দেখানো হচ্ছে, মাসির গিফটে এই জিনিসগুলো পেয়েছে। আর এই লাল কালারের জামাটা হচ্ছে বুনুর, ষষ্ঠীতে বুনুও কিন্তু এই জামাটা পেয়েছে বাবা মায়ের কাছ থেকে। আর পরপর আমাদেরও জামা ছিল, তার মধ্যে আমার দিদির সেম এই ড্রেসটা ছিল সুতির ওপর, বেশ নরম। তো চলো ঠিক আছে, টাটা, আজকের মতো বাই বাই।